হ্যালো বন্ধুরা, আমার এক নতুন ভিডিও আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমরা XUSS-70 কিবোর্ডটি রিভিউ করতে চলেছি। A to Z মানে যত কিছু আছে ওই কিবোর্ডটির মধ্যে সকল আমরা আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। তাই স্কিপ না করে ভিডিওটি পুরোটা দেখুন, এবং যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথমে এটির সাথে যে অ্যাডাপ্টার রয়েছে ওটি প্লাগিং করে দেবেন। দেখো আমি করে দিচ্ছি প্লাগিং, এবং এটির সাথে যে ওয়্যারটি রয়েছে ওটি এখানে ফিট করে দেবেন। দেখো এখানে দুটি রয়েছে, প্রথমটি এটার জন্য এবং এটি অক্স কোনো অ্যাম্পলিফায়ার করার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা এখানে হেডফোন বা অক্সের জন্য। তো আমরা প্রথমে কিবোর্ডটিকে অন করে নেব। অন করে নিয়েছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি স্ক্রিন রয়েছে। তো এটি চালু হয়ে গেছে। তো এটি ভলিউম মানে এটি দিয়ে আপনারা ভলিউমকে আপ ডাউন করতে পারবেন, এবং এটি টেম্পো গানের যে রিদমটি রয়েছে ওটি আপনারা কম বা বেশি করতে পারবেন। এবং এখানে রয়েছে টার্মস কিছুগুলো, এটি দিয়ে আপনারা বাজাতে পারবেন এরকম করে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন 5টি রয়েছে: টিউন, প্যাটার্ন, সং ব্যান্ড, টিউন, টেম্পো। তো আমাদের এখন এটি টোনে কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোন রয়েছে এবং এটি টোন কাজ করছে। তো দেখো এখানে টোনে কাজ করছে, মানে আমরা এটি দিয়ে যে কোনো টোন লাগাতে পারি। এটি চলছে স্ট্রিং, তো এরকমভাবে আপনারা চেঞ্জ করতে পারেন। এবং এটির সঙ্গে একটি প্যাটার্ন, এখানেও প্যাটার্ন রয়েছে, এবং এটি আপনারা প্রেস করে দেবেন তো প্যাটার্ন ফাংশন চলে আসবে। তো প্রথমে আপনারা এখানে স্টার্ট করবেন, চলে এসেছে, স্টার্ট হয়ে গেছে, আপনাদের প্যাটার্ন বাজতে শুরু হয়ে গেছে। এবং আপনারা এখান থেকে প্যাটার্ন চেঞ্জও করতে পারবে, যেমন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেমন 37 নম্বর, এরকমভাবে আপনারা বাজাতে পারবেন। এবারে রয়েছে এখানে সং ব্যান্ড, এখানে কিছু 10টি সং ব্যান্ড রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 10টি রয়েছে। তো প্রথমটি হচ্ছে সেকেন্ড, এরকম একটা রয়েছে, তো এখানে 10টি সং ব্যান্ড রয়েছে। এবারে আপনারা এই সং ব্যান্ডটা যদি বাজাতে চান, যে সং ব্যান্ডে যে গানগুলো রয়েছে ওটি আপনারা এটির মাধ্যমে প্লে করতে পারবেন এই ফাংশনটির মধ্যে। দেখো মেলোডি অন অফ, এখন মেলোডি অন রয়েছে, মানে দেখো আপনারা যদি এখানে সং ব্যান্ডটি চালু করেন, সং ব্যান্ডে আছে আমাদের এখন। তো এটি চালু করছি। আমার এক ভিডিও আপনি যেমন এটি বাজছে, দেখো এবারে মেলোডি, এটি গান বাজছে একটি, এবার এটি অফ করে দেবো। এখানে দেখো এটা অফ করে দিচ্ছি।
আপনারা এটি বাজাতে পারবেন। এবং এখানে রয়েছে একটি পিয়ানো এবং অর্গান ডাইরেক্ট। তো এখানে পিয়ানো প্রেস করছি, পিয়ানো চলে এসেছে। এবারে দ্বিতীয়বার এটি প্রেস করলে হারমোনি চলে আসবে। তো দেখো এখানে হারমোনি চলে এসেছে। এরমভাবে এটি একটি ডাইরেক্ট, এটিও একটি ভালো রয়েছে এই কিবোর্ডের মধ্যে। তো বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন টিউন বলে একটি অপশান রয়েছে। তো এটি আপনারা এখানে টিউন বলে অপশান রয়েছে একটি, দেখতে পাচ্ছেন আপনারা টিউন। তো আপনারা এটি আসলে লাইভ প্রোগ্রামে কাজে লাগে। তো এটি আপনারা দুটাকে একসঙ্গে প্রেস করুন, চলে এসেছে। এবং এটি সঙ্গে সঙ্গে চলে যাবে। তো এখানে আপনারাকে জলদি করে এটি কাজ করতে হবে। তো এখানে আপনারাকে দেখিয়ে দিচ্ছি, দেখো চলে এসেছে। এবং এটি দিয়ে আমাদের এখানে একটি স্ট্রিং লাগবে। তো এখানে আমি স্ট্রিং নিয়ে নিয়েছি। এখানে আপনারা ভালো করে শুনুন, না হলে আপনারা বুঝতে পারবেন না কি হচ্ছে এটি। দেখো এখানে 99 রয়েছে এবং এটি -99 তক চলে যাবে। দেখো এখানে মাইনাস রয়েছে। তো এই ফাংশনটি এরকমভাবে কাজ করে। এখানে টেম্পো রয়েছে, টেম্পো এটি চলে এসেছে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।